বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো নতুন বছর ১৪৩৩। সব ভয়কে উপেক্ষা করে এবার ছায়ানটের বর্ষবরণের মূল ভাবনা চিত্ত জেথা ভয়শূন্য উচ্চ জেথা শির। সম্মিলিত কণ্ঠে জাগো আলোক লগনে গানের পরিবেশনা দিয়ে বাংলা নতুন বছরকে বরণ করে নিল ঐতিহ্যবাহী এই সংগঠনটি। রমনার বটবৃক্ষের ছায়াতলে প্রভাতের প্রথম আলোর সাথে নতুন বছরকে স্বাগত জানালো ছায়ানট। শিল্পীদের গানের সুরে এবারের অনুষ্ঠান সেজে ওঠে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, লালন সাঁই ও লোকগান দিয়ে। দেশপ্রেম, মানবপ্রেম আর প্রকৃতি প্রেমের গানে মুগ্ধতা ছড়িয়ে পড়ে রমনা জুড়ে। আজ অন্ধকারের বন্ধ দুয়ার কইলা কইলা যাক, আলো পহেলা বৈশাখ রে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ। সার্বজনীন এই আনন্দ উৎসবে সামিল সব শ্রেণী পেশার মানুষ, গেয়ে ওঠেন সমবেত কণ্ঠে। আমাদের ঐতিহ্য এবং শেকড়ের টানেই বারবার ফিরে আসা, ছুটে আসা। প্রতি বছর বাবা মার সাথে আসতে চাই। বাংলাদেশিরা, বাঙালিরা সবসময় মনে এই সময়টা, এই দিনটা লালন করে থাকি যে আমরা নতুন বছর মঙ্গল নিয়ে, আনন্দ নিয়ে, আমরা সামনের শুভ কামনা নিয়ে আমরা এই সময়টাকে পালন করব। সবার পথ যখন মিলে যায় রমনা বটমূলে, নতুন বছরে জরা, জীর্ণতা আর গ্লানি ভুলে ধরণী সেজে উঠবে নতুন রূপে। ভীতিহীন সমতার সমাজ গড়ার প্রত্যয় ছিল সমবেতদের মধ্যে। বাংলাদেশটা যেন প্রকৃতপক্ষে গণতান্ত্রিক হয়, আমরা যেন সবার মানবাধিকার রক্ষা করি। এই দেশটা মুসলমানের, এই দেশটা হিন্দুর, এই দেশটা খ্রিস্টানের, এই দেশটা বৌদ্ধের, এই দেশটা অন্য যদি কোনো ধর্ম থাকে তাদেরও। ছায়ানটের সভাপতি সংস্কৃতি কথনে নির্ভয়ে গান গাইবার আহ্বান জানান। কাছে অভয় বাণী শুনতে চাই, আমরা যেন নির্ভয়ে গান গাইতে পারি। এখন আমরা একটা ক্রান্তিকাল পেরিয়ে এমন একটা শ্বাস নেবার একটা পরিস্থিতিতে এসেছি, প্রত্যেকে মানুষ আজকে বোঝাই যায় যে তাদের বাঁধ ভেঙে গেছে। তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে আসতে পেরেছেন। পহেলা বৈশাখ বাঙালির চিরন্তন সংস্কৃতির ধারক ও বাহক। এই ঐতিহ্য যেন কালের স্রোতে হারিয়ে না যায়, এমন চাওয়াই সবার। সংস্কৃতি বিরোধী সব অপশক্তি আর বাধা বিপত্তিকে তুচ্ছ করে বরাবরের মতো সুরের মূর্ছনায় জেগে উঠেছে রমনা বটমূলে। ছায়ানটের এই প্রভাতী আয়োজন কেবল নতুন বছরকে বরণ করে নেয়াই নয়, বরং গানে গানে ধ্বনিত হচ্ছে মানবতার জয়গান। পেছনের সব জীর্ণতাকে দূরে ঠেলে নতুন বছরে বাঙালির যে পথচলা শুরু হলো তা অব্যাহত থাকবে আজীবন। ১৪৩৩ বঙ্গাব্দ বরণের এই বর্ণিল আয়োজন থেকে লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।